তাহলে কাটার ভিডিও কর, অন্য কিছু করিস না। ইফোন বার করবে ওটা এই করবি। তুমি বার করবে না, তুমি বার করো তো। ব্যাটারি লো বসে লেমন না কি দেবেন? যতই লোক হোক তবু হবে। একদিন সার শেষ। ওরে বাবা এত স্টিকার বেরোতেছে কেন? সেট আইডিয়াল হতে পারে। ওই সেট লুম হলে এটা। ওরে ভাইটার তো সাই দে ভাইয়া নতুন আসছে তো। হ্যাঁ কে বলি আইস এটা মনে করে কালকে থেকে ঘর ঢুকা লাগছে 2 করে দিচ্ছে। গরম মাল দিয়ে দিচ্ছে মনে করেন। সিমেন্টের মতো গরম। হ্যাঁ এগুলো পাওয়া যাবে না। ও আচ্ছা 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 সরি সরি আমি সিমেন্ট ঢালা মানে সত্যি লাগতে পারতেছে সেটা গেটআপ সেই হবে। আরে সেটার গেট আপ দেখি কেমন চলবে সেটা ভালো আছে না। আইটেল এটা হেই ভালো চলবে। হ্যাঁ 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 ঠিক আছে লঙ্কা হেম দেখছি। এই যা আস্তে ধীরে বাড়াও কি আছে? বাপরে কাট এই যা হ্যাঁ এ শালা গেটআপ কি রে? বিসমিল্লাহ দারুন গেটআপ তো। উটেন খাওয়াস টাস কিছু হয় না শয়তান গর্জিয়াস লুক করছে এটা। কাট বডি। আবার তোমাকে লিয়ে আসবে বলছি কি তুমি লিয়ে আসেন কি এটা? তাই পাশে তোর কপাল। তুমি যে বলেন যে জেলা চালু সেরে ফেলে না না এই কালারটাই ছাড়া